আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমরা গিয়েছিলাম পূর্বাচল, 300 ফিট পূর্বাচলে গিয়েছিলাম। আমার হাজব্যান্ড আমার আমার ভাইয়ার কাছে গাড়ি চালানো শিখছিল, তো ভাবলাম যে আমরাও একদিন একসাথে যাই, আমাদেরও একটু ঘোরাঘুরি হবে, আবার ও যে গাড়ি চালানোটা শিখছে সেটাও আমরা একটু দেখতে পারবো। আসলে সেই উদ্দেশ্যেই বের হওয়া। তো আমরা বিকেলের দিকে বেরিয়ে গিয়েছিলাম, আমি, আমার হাজব্যান্ড, সাথে আমার ভাইয়ার ছেলে এবং আমার মেঝো আপুর মেয়ে। আমরা এই 5 জন একসঙ্গে বের হই। তো চলুন যাওয়া যাক। আমার ভাতিজা ওয়াসিফ, সে আসলে ক্যাপটা এভাবেই পরবে, কারণ ওর এক চাচু ওকে এই ক্যাপটা দিয়েছে এবং দেওয়ার সময় এভাবে পরার স্টাইলটা দেখিয়েছিল। এখন ওকে যেভাবেই আমরা সোজা করে দিচ্ছি না কেন, ও বারবার এটাকে উল্টো করেই পড়ছিল। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম এবং আশেপাশে একটু ভিডিও নিতে নিতে যাচ্ছিলাম, যেহেতু ওয়েদারটা খুবই সুন্দর ছিল, কোনো রোদ ছিল না তেমন, মেঘলা ওয়েদার ছিল, প্লাস বাইরে বাতাসও ছিল। সো বলতে গেলে খুবই চমৎকার একটা ওয়েদারে আমরা বেরিয়েছিলাম সেদিন। কোনো গরম লাগেনি আমাদের, প্লাস আসলে ঘুরতে বের হলে যেটা হয় যে প্রচণ্ড গরমে ঘোরার আনন্দটা পাওয়া যায় না, তো সেই ক্ষেত্রে আমাদের সেরকম কোনো সমস্যা হয়নি। আমরা মেঘলা ওয়েদারে খুব আরামেই ঘুরতে পেরেছিলাম। তো এই তো পূর্বাচলের রোডে আমরা ঢুকে গিয়েছি। এখানে গিয়ে আমার ভাইয়া আমার হাজব্যান্ডকে গাড়িটা দিল চালানোর জন্য। এই তো উনি বসে গেল। তো আমি ভাবছিলাম যে একটু ভিডিও করি, সে কীরকম চালায় একটু দেখি। এই তো গাড়ি চালানো স্টার্ট হয়ে গেল। আমিও ভিডিও করা শুরু করেছিলাম, যে ভিডিও করি। একটু ভয় ভয়ও লাগছিল, যেহেতু সে একদমই নতুন। মেবি এটা ওর 3rd দিন ছিল যে ও চালাচ্ছে বা প্র্যাকটিস করছে। তবে সে যেহেতু মোটর সাইকেল চালিয়ে অভ্যস্ত, তার জন্য গাড়ি চালানো শেখাটা বেশি কঠিন হয়নি, সে খুব দ্রুতই শিখে নিতে পেরেছিল। আর বলতে গেলে তাকে খুব বেশি জিনিস সে জিনিস দেখানোও লাগেনি। আমার ভাইয়া জাস্ট ওকে নর্মালি বলে দিয়েছে, বাকিটা সে নিজেই আয়ত্ত করে নিতে পেরেছে। এদিক থেকে আমার ভাইয়ার জন্য তেমন একটা কষ্ট হয়নি ওকে শেখানো। তো যারা বাইকার ভাইয়েরা আছেন, তারা যদি গাড়ি চালানো শিখতে চান, তাদের জন্য গাড়ি চালানো শেখাটা আসলে খুবই সহজ একটা ব্যাপার। যা দেখলাম যে যারা বাইক চালাতে পারে তারা গাড়িটা খুব দ্রুত শিখে নিতে পারে। তো যাচ্ছিলাম আমরা, আর গাড়িতে মোটামুটি কথাবার্তা বলে আমাদের এনজয় হচ্ছিল, আমরা মজা করছিলাম। তো চলুন যাওয়া যাক।
আমাদের গন্তব্য ছিল ব্লু লেকের এদিকে, কিন্তু আমরা ভুল করে জিন্দা পার্কের রোডে ঢুকে গিয়েছিলাম। তো ওখান থেকে আমাদেরকে আবার ব্যাক করতে হয়। অনেকটা রাস্তায় আসলে ভিতরে চলে গিয়েছিলাম, ওখান থেকে আমাদেরকে আবার উল্টো দিকে আসতে হয়েছিল। তো তখনই আর কি কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে। তো আমরা পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যে, ব্লু লেকের কাছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, আমরা এখানে বসার জন্য গিয়েছিলাম। এখানে মূলত জায়গাটা খুবই খোলামেলা, প্লাস যেহেতু লেকের পাড়ে পরিবেশটা অনেক সুন্দর। দেখা গেছে যে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও কোনো বোরিং লাগে না। তো আমরা এটার ভিতরেই ঢুকেছিলাম, কিছুক্ষণ সময় এখানে আমরা বসেছি, বাচ্চারা একটু এখানে আনন্দ করেছে। তো সেটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এই তো আমার ভাগ্নি আর আমার ভাতিজা দুজন আসছে, ও খুবই খুশি ওর এই ক্যাপটা পরে। আর বিশেষ করে ও ক্যাপটা যখন উল্টো করে পরে হাঁটছিল, এটা দেখে আমাদের খুবই মজা লাগছিল যে বাচ্চা মানুষ বেচারা, তাকে যেভাবে দেখানো হয়েছে, ওর কথা হচ্ছে ক্যাপটা এইভাবেই পরতে হবে, এটা সোজা করে পরা যাবে না। তো এই তো আমরা ভেতরে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে লেকটা কতটা সুন্দর এবং কতটা বড়। এটা যখন বর্ষাকাল থাকে তখন এরকম পানিতে ভরা থাকে, আর বর্ষা ছাড়া সিজনে যদি আপনারা আসেন তাহলে এটার পানিটা একটু কম থাকে, একদম যে কমে যায় তা না, একটু কম থাকে। আর এখানে সবসময় আপনারা আসলে নৌকা পাবেন, নৌকাতে আপনারা চড়তে পারেন। এখানে সম্ভবত ঘন্টায় 300 টাকা করে নেয়, আগে 200 টাকা করে নিত, এখন সেটা বেড়ে 300 টাকার মতো হয়েছে। তো আমরা নৌকায় চড়িনি, যেহেতু 300 টাকায় 1 ঘন্টা, জিনিসটা আমাদের কাছে এতটা আসলে অর্থি লাগে নাই। তো আমরা আশেপাশে একটু বসছি, এখানেই বসে সময় কাটিয়েছি। প্রচণ্ড বাতাস ছিল, আর আসলে ভালো লেগেছে এখানে বসে থাকতে। এরপর যেটা হয় যে ওদের দুজনকে আমরা এখানে, বাচ্চাদের কিছু রাইড ছিল, নর্মাল রাইড এগুলা, তো এখানে ওদেরকে আমরা বসিয়ে দিই যে ওরাও একটু এনজয় করুক। ছোটো মানুষ তো আর হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য এতটা বুঝতে পারে না, ওদের জন্য আসলে রাইডগুলাই উপযুক্ত বলা যায়। আর যেহেতু খোলামেলা জায়গা, ওরা একটু হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতে পারে, ওটার জন্যেই মানে এইসব জায়গাগুলো বেস্ট এটার জন্যই, যে বাচ্চারা এখানে গেলে একটু হাঁটাহাঁটি বা একটু দৌড়াদৌড়ি করতে পারে, মনের মতো করে ছোটাছুটি করতে পারে। তো এই রাইডে ওরা চড়ছিল, তখন আমি মাঝখানে দাঁড়িয়ে একটু ভিডিও করেছিলাম আর কি। তো এবার আমাদের বাসায় ব্যাক করার পালা। আমরা সেই লেকের পাড়ে যে রেস্টুরেন্ট ছিল ওখানে বসে আসলে আমরা কিছু খাইনি, কারণ ওইখানে যে মেনুটা ছিল, ওদের ওখানে সেট মেনু ছাড়া কোনো আইটেম সিঙ্গেলভাবে নেই। তো সেট মেনুগুলো আমাদের পছন্দ হচ্ছিল না, তাই আমরা সিদ্ধান্ত নিই যে বনানীতে যে ক্যাপ্টেন্স ওয়ার্ল্ড আছে, আমরা সেখানে বসে কিছু খেয়ে নিব আমাদের পছন্দ মতো। তো আমরা ওখানের উদ্দেশ্যেই যাত্রা শুরু করি আমাদের। তো এই তো পৌঁছে গেছি ক্যাপ্টেন্স ওয়ার্ল্ডে, এটা বনানীতে আছে। এখন সম্ভবত এটা আবার এটার আগের জায়গাতে চলে গিয়েছে, লাইক হচ্ছে শাহিন কলেজের সাথে আগে যেখানে ছিল ওই জায়গাটাতে এটাকে নতুন করে হচ্ছে আবার করা হয়েছে, এখন আরও বড় পরিসরে। তো আপনারা যদি এইটাতে আসতে না পারেন তাহলে শাহিন কলেজের পাশে যেটা, ওখানেও যেতে পারেন। ওইটার পরিবেশটা দেখলাম যে আরও বেশি সুন্দর, আরও বড় এবং আরও বেশি গোছানো। আর ক্যাপ্টেন্স ওয়ার্ল্ড বরাবরই আমাদের অনেক পছন্দের একটা প্লেস। এখানের খাবার, বিশেষ করে ফ্রাইড চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই, দেন হচ্ছে ওদের যে সেট মেনুগুলো, ওগুলোও বেশ ভালো, টেস্টি।
এটা ছিল ওয়াসিফের খাবার। ও এখানে তো পেস্ট্রি কেক ছাড়া আসলে ওর খাওয়ার মতো তেমন কিছু ছিল না, তাই এটা ওর জন্য নেওয়া হয়েছিল। আর আমরা নিয়েছিলাম ফ্রাইড চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই। খাওয়া দাওয়া শেষ করেই আমরা বাসার দিকে ব্যাক করি। তো আজকে এই পর্যন্তই। সামনে হয়তো আরও নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সাথে আবার হাজির হয়ে যাব। আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। আর দোয়া করবেন যেন সামনে আরও এগিয়ে যেতে পারে, আরও ভালো ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।